যতই তোমরা বাহানা করো না কেন, চুপি চুপি আমাদের গালি মারো। মুরগির দাম 300-তে, এভাবে দিন চলে। 5 দিন ধরে বাসাতে সবজি থাকে রান্নাতে, কতদিন মুরগি খাই না। হায়রে মুরগির দাম বাড়ে রে, সবজি তো গণ্য নসিবে, দাম খালি বাড়তে থাকে। মুরগি দাম বাড়ছে হায়, 150 মুরগি 300 চায়। মুরগি ছাইরা ডিম খাইয়া দিন যায়। মুরগির দাম বাড়ছে হায়, 150 মুরগি 300 চায়। মুরগি ছাইরা ডিম খাইয়া দিন যায়। আসো মনু আইসা বড় শাক সবজির ঠিকানায়, মুরগির দামে পাইয়া যাইবা 1 সপ্তাহের বাজার ভাই। কেমনে কইরা বুঝলা তুমি মুরগি আমার বাসায় নাই? একটু যদি দাম কমতো মুরগি নিয়ে যাইতাম ভাই। ও let's eat chicken fry, oh because price is higher chicken thigh. No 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 guys, don't be sad and feel and cry, come on with chicken fry, chill it time, don't be cry. মুরগি খালি দেখে যাই, কেনার তো আর সাধ্য নাই, ডেইলি দামও বাড়ে। আরে আমি আছি দাঁড়িয়ে মাছের বাজার সামনে, মাছের দামও বাড়ছে। মুরগি ভালোবাসা ভাই, এই গাম্বার নাম নাই, তাই মোরা সবজি খাইয়া যায়। মুরগি ভালোবাসা ভাই, এই গাম্বার নাম নাই, তাই মোরা সবজি খাইয়া যায়।